দেখেন দেখেন তো এটা কি উচিত হলো বলেন? আমার সাথে এই উইয়ার্ড খাবারটা আমাকে দিয়ে টেস্ট করানো হচ্ছে। মানে আবিরের মাথায় কি কি বুদ্ধি আসে আমাকে দিয়ে হচ্ছে এই জিনিসটা টেস্ট করানোর জন্য তার মাথায় প্ল্যান আসে, দেন আমাকে বলতেছে চল তোকে মজা করে আমি দিয়ে দিব, তুই খাবি। মানে প্রথমবারের মতন এরকম খাবার মনে হয় কেউ ট্রাই করতেছে। মানে নুডলসের পাকোড়ার উপরে এত এত সস, বারবিকিউ সস, ওয়েস্টার সস, সয়া সস, দেন হচ্ছে গোলমরিচের গুঁড়া, এরপর হচ্ছে ব্ল্যাক পেপার, এত কিছু দিয়ে কি এগুলো খাওয়া সম্ভব বলে? চলেন দেখা যাক এটা আমি খেতে পারি কিনা। আমাকে হচ্ছে প্রথমে বলতেছে যে এটা কোনো ব্যাপারই না, তুই এটা খেয়ে দেখ, এটা হয়তো বা অনেক মজা হইতে পারে। তা আমি হচ্ছে ওর বানানোটা জাস্ট দেখতেছিলাম, সাথে হচ্ছে আয়ার দ্বারা দ্বারা দেখতেছিল মানে কি কি দেওয়া হচ্ছে। মানে দেখছেন কিরকম লাগতেছে, মানে আপনার মনে হয় আপনি এটা খেতে পারবেন। এরপরে হচ্ছে দেন এই লেটুস পাতাটা খাওয়ার জন্য মেইনলি আমাকে দেওয়া হচ্ছে। মানে সিরিয়াসলি আমাকে এরকম লেটুস পাতা খাওয়ানোর জন্য এত এত